জানো বউ, আমার এই দুই মেয়েকে পেয়ে আমি অনেক খুশি। শিয়াল তার দুই মেয়েকে অনেক ভালোবাসতো। বউ, কাল আমি কাজের জন্য একটু বাইরে যাব। আমি দুদিন পর বাড়ি আসব। তুমি আমার দুই মেয়ের ভালো করে খেয়াল রেখো, ঠিক আছে? আমি এই চললাম। শিয়ালের দুই মেয়ের নাম হলো সুখী এবং দুঃখী। মা, আমি মাছ ভাজা খাবো। মাছ খাবি? দাঁড়া, এই সুখী, যা তো একটু সয়াবিন তেল নিয়ে আয়। আচ্ছা মা, আমি যাচ্ছি। আরে, বাইরে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, আমি কি করে দোকানে যাব? আমার তো জ্বর হবে, কিন্তু যদি না যাই মা তো বকবে। সুখী বৃষ্টিতে ভিজতে ভিজতে দোকান চলে যায়। তখন তার ছোট্ট বোন দুঃখী সেখানে চলে আসে। আরে কি ব্যাপার, তোরা বৃষ্টিতে ভিজতে ভিজতে দোকানে আসলি কেন? কি লাগবে তোদের? আরে বোন, তুই আবার এলি কেন ছাতা নিয়ে? তুই যদি ভিজে যাস মা তো বকবে। তোর আসার কি দরকার? আমি তো নিয়ে যাচ্ছি, চল। আরে, আমার দুঃখী কোথায় গেল? এত বৃষ্টিতে যদিও ভিজে যায়। মা, নিয়ে এসেছি, এই যে তেল, এই নাও। তুই তাহলে দুঃখীকে ডেকে নিয়ে গেছিলি তেল আনতে? ও যদি বৃষ্টিতে ভিজে যেত, ওর যে জ্বর হতো, তোর এটা খেয়াল নেই? তুই কেন নিয়ে গেছিলি ওকে? আমি ডেকে নিয়ে যাইনি মা। আবার মিথ্যা বলা? দাঁড়া, তোকে আর শাস্তি দিতেই হবে, সব সময় মিথ্যা বলা। হঠাৎ সুখী দুঃখীর বাবা চলে আসে। এ কি বউ, আমি যখন বাড়ি থাকি না তুমি এভাবে আমার সুখীকে মারো? তাহলে আজ আমি তো হাতে নাতে ধরে ফেললাম। সুখী তোমার সৎ মেয়ে, তাই না? এই জন্য তুমি ওকে এইভাবে মারছো? ছি বউ, ছি। বাবা, আমি সৎ মেয়ে কেন? এটা তো আমারই মা। বাবা, না রে মা, এটা তোর আসল মা না। তুই তাহলে পুরো ঘটনাটা শোন। আমি তোর এতদিন লুকিয়ে রেখেছিলাম। আমি এবং তোর মা অনেক সুখে সংসার করছিলাম। হঠাৎ একদিন তোর মা গর্ভবতী হয়। তখন সে আমাকে বলে, জানো গো, আমি না গর্ভবতী। সত্যি গো বউ, আমি অনেক খুশি। আমাদের একটা বাচ্চা হলে আমার মনটা অনেক ভালো হবে। এবং কিছুদিন পরেই তখন তোর জন্ম হলো এবং তোর মা তোর নাম রাখে সুখী। কি গো, আমার মেয়েটার নাম রাখবো সুখী, যেন ও সারা জীবন সুখে থাকে, তাই না? হ্যাঁ, ঠিকই বলেছো গো বউ, আমার মেয়ের নাম থাকবে সুখী। বউ, আমি কাজে যাচ্ছি, তোমরা সাবধানে থেকো আর আমার মেয়েটার খেয়াল রেখো কিন্তু। তারপর আমি সেখান থেকে কাজে চলে যাই এবং তোর মা তোকে খাওয়ানোর জন্য মাছ আনতে পুকুরের দিকে চলে যায়। দাঁড়া মা, আমি তোর জন্য পুকুর থেকে মাছ ধরে আনি, তুই বাড়িতেই থাক। তারপর তোর মা মাছ আনার জন্য নদীতে চলে যায় এবং সে মাছ ধরতে গিয়ে হঠাৎ সেখানে পিছলে পড়ে যায় এবং সে সাঁতার জানতো না বলে ডুবে মারা যায়। এবং সেখানে একটা ছাগলছানা জল খেতে এসে দেখে শেয়ালিনী ডুবে আছে। আমি কাজ থেকে বাড়ির জন্য ফিরছিলাম, তখন আমার দেখা হয় সেই ছাগলের সাথে। ও শিয়াল ভাইয়া, তোমার বউ যে নদীতে পড়ে আছে, দেখো মনে হয় মারা গেছে, তাড়াতাড়ি যাও। আমি তো ছাগলের কথা শুনে অবাক হয়ে যেই না গেলাম, দেখলাম তোর মা সেখানে ডুবে মরে আছে। তখন আর আমি কাঁদতে কাঁদতে ভাবলাম তোকে কিছু না বলে আমি চুপচাপ চলে এলাম বাড়িতে। মা তো কখন বললো মাছ আনতে যাচ্ছি, এখনো এলো না কেন? না, মেয়েকে বলা যাবে না, এই কথাটা লুকাতেই হবে। যাই হোক, কিছু একটা করতেই হবে, ওর সামনে আমাকে কাঁদলে হবে না। বাবা, তুমি চলে এসেছো? মা এখনো আসেনি, দেখো না কখন মাছ আনতে গেছে, এখনো বাড়ি ফেরেনি। মারে, তোর মা তো একটু তোর নানার বাড়ি গেছে, আসবে দুদিন পর, তুই আমার কাছেই থাক দুদিন চুপচাপ। আমি একদিন মাঠের মাঝখানে বসে কাঁদছিলাম,
তখন সেখানে দুঃখীর মা কুসুম সেখানে এসে পৌঁছয়। আরে, মনে হয় যেন কাঁদছে। দেখি তো কাছে গিয়ে একটু। কি ব্যাপার, কাঁদছে কেন? কি হলো? আরে, কি ব্যাপার, তুমি এখানে মাঠের মাঝখানে একা একা বসে কাঁদছো কেন? আমি কি জানতে পারি? তারপর আমি দুঃখীর মাকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসি। সুখী, দেখ মা, তোর মাকে নিয়ে এসেছি, নানার বাড়ি গিয়েছিল। দেখ, এবার তুই খুশি তো? মা, তুমি আমাকে না বলে নানার বাড়ি চলে গিয়েছিলে কেন? আমার খুব কষ্ট হয়েছে তোমাকে ছাড়া। তুমি আমাকে না বলে কেন গিয়েছিলে বলো? তারপর একদিন দুঃখীর মাও গর্ভবতী হলো এবং সে দুঃখীকে জন্ম দেয়, এবং তারপর আমরা খুবই হাসি খুশি ছিলাম। শোনো বউ, আমার এই সুখীর নামটা রেখে, তার তো কপালে কোনো সুখ নেই, তুমি ছোটটার নাম দুঃখী রাখো, কেমন? এভাবে তোর থেকে আমি লুকিয়ে রেখেছিলাম যে এটা তোর সৎ মা। আসলে নিজের মা নিজেরই হয় এবং সৎ মা সৎই হয়, সে কখনো পরের মেয়েকে আপন করতে জানে না।